এক, দুই, তিন। সালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও বরাবরের মতো আবারও চলে আসলাম এক্সাইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আছে আশরাফুল এবং নাবির। আশরাফুলের সাথে চ্যালেঞ্জ করেছে নাবির, চ্যাম্পিয়ন। সো আজকে খাবার মেনু হিসেবে আছে কুক্কুরুকুক স্পাইসি চিকেন কারি উইথ হোয়াইট রাইস। সো আজকে পুরস্কার হিসেবে আছে 500 টাকা। এর মধ্যে যে জিতে যাবো সে পাবো 400 টাকা, আর যে হারবো সে পাবো 100 টাকা। সো রেডি আছো তোমরা? হ্যাঁ রেডি আছি গাইস, আজকে জিতবো, জিতে দেখাই দিব। গাইস দেখতেছেন আজকে বলে নাবির বলে জিতবো। তো দেখা যাক, খেলা জমবে আজকে আশরাফুল এবং নাবিরের সাথে। সো 1 2 3 বলার সাথে সাথে খাবার খাওয়া শুরু করে দিবেন। ওকে ওকে 1 2 3। গাইস দেখতেছেন অলরেডি খাবার চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে নাবির এবং আশরাফুলের মধ্যে। এক্সিলেন্ট খাবার চ্যালেঞ্জ ভিডিও গাইস, সেই সাত তাই। আজকে আশাউল ভাই জিতবো, আশাউল ভাই বাস করে হালাইছে। আগে মাংস খায় বাস করতেছে দুইজনই নাকি? এ লবণ দেন, লবণ। লবণ চাইছে, আশরাফুল খায়া লাইছে। এক পয়সা দে। 1 পয়সা। আর প্লেটে রাখেন। গাইস দেখতাছেন আজকে কিন্তু খরগোশ আর কচ্ছপের মতো হইছে। নাবির আলাপ পারতে পারতে আশরাফুল মরে জিতা গেছে খাইয়া টিপ মাইরা। হ্যাঁ, ওর আবার ই আছে, গুস্ত আছে। আশাউল ভাই ওহো, আশাউল ভাই জিতবো। আশাউল ভাই প্রায় ফিনিশ লাইনে পাড়া দিচ্ছি। হাড্ডা দিল রাই তাই ইয়াহো গাইস, একটা আশরাফুল কিন্তু আজকে একটা চমক দেখাইলো, চ্যাম্পিয়নকে হারাই দিয়া। গাইস দেখতে পাচ্ছেন, তাহলে আজকের বিজয় হচ্ছে আশরাফুল। না, নাবির অনেক ভালো খাইছে, নাবিরের প্লেটেও কিছুই নাই। মানে ও কয়েক সেকেন্ড ব্যবধান গাইস, মানে আসলে দুইজনই অনেক ভালো খায়। আর 1 মিনিট আগে খায়া উঠলাম নি, মানে শেষ করলাম নি, কিন্তু আমার এই সাইডে একটা দাঁত হয়ে গেছে আসলে। নতুন জানাইতেছে তো বলে, মানে আপনার আক্কেল দাঁত নাকি বলে। হ্যাঁ, আক্কেল দাঁত। আপনি আক্কেল হনাই দেখে ওই আক্কেল দাঁত উঠতেছে, ওটার কারণেই আর ব্যথা করে, মানে আরো তাড়াতাড়ি চাবায় খায়া শেষ করতে পারলাম। আচ্ছা, তাহলে সর্বোচ্চ কত মিনিটে ব্যবধানে আপনি খাইতে পারতেন? এটা এস্টিমেট দেন দেখি। ওকে, আরো কত মিনিট আগে খাইতে পারতেন? এখন আমি কয় মিনিট আগে এখন আমি খায়া শেষ? আপনি শেষ করছেন 4 মিনিট। 4 মিনিট, 1 মিনিট, 3 মিনিট আগে আমি খায়া শেষ করতে পারতাম। আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে গাইস আজকে আশা করি অসাধারণ একটা চ্যালেঞ্জ উপহার দিল আশরাফুল এবং নাবির। সো চ্যালেঞ্জের উদ্দেশ্যে আশরাফুল কিছু বলে দেন। চ্যালেঞ্জের উদ্দেশ্যে আমার একটা কথাই, সেটা হলো আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদের মাঝে উপস্থাপন করতে, আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি, এটাই আপনাদের কাছে আমার আশা। আর একটা বিষয় হলো, সেটা হলো আমাদের চ্যানেলটাকে আপনাদের ফ্রেন্ড সার্কেল আরো বিভিন্ন জায়গায় আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দিবেন, ইয়েস, এটাই আমাদের আশা। তাহলে আশরাফুলকে 400 টাকা বোঝায় দেন, চ্যাম্পিয়ন হয়েছে। কষ্ট 400 টাকা। আর নাবিরকে 100 টাকা বোঝায় দেন। 100 টাকা নেই খুশি। হ্যাঁ, খুশি হন না না, মানে চ্যাম্পিয়ন হয়ে খুশি হন লাগবো। তো গাইস, আমাদের কিন্তু অলরেডি প্রায় 3000 ভালোবাসা ডান হওয়ার পথে। এভাবে সাপোর্ট ভালোবাসা পেলে আমরা অবশ্যই অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আচ্ছা নাবির, তোমার বক্তব্য তাহলে তুমি বলে দাও কিছু। আমার চ্যানেল সম্পর্কে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আজকে তোমার কাছে একটা কোশ্চেন করতে চাই, সেটা হলো এই যে অল্প কিছুক্ষণের মানে অল্প কিছু সময়ের ব্যবধানে তুমি যে আশরাফুলের কাছে হারলা, আসলে কি তোমার কোনো সমস্যা ছিল নাকি মানে অন্য মনস্ক হয়ে তুমি খাইছো? না, আমার কোনো সমস্যা ছিল না, আমি খাইতে আছি, কিন্তু দেখি যে ও যেরকম ভাবে খাইছে আমি সেরকম ভাবে খাইছি, কিন্তু আজকে খালি ওই যে 1-2 সেকেন্ডের জন্য এই হার ছিল, সেজন্য আমি হেরে গেছি। আচ্ছা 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 গাইস, আসলে যে কোনো চ্যালেঞ্জ বা খেলায় হার জিত এরকম থাকে বা থাকবে। নাবির আসলে অনেক ভালো খায়। সো এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর হচ্ছে এর আগে এক ভাই কমেন্ট করছিল যে ভাই আপনাদের চ্যালেঞ্জটা অনেক সুন্দর হয়, আমি মানে ইন্ডিয়া থেকে দেখি, আপনাদের খাবারে কিছু পরিবর্তন আনবেন। আসলে খাবারের পরিবর্তন ইনশাল্লাহ অবশ্যই আসবে। নেক্সট একটু আমরা ওই চ্যালেঞ্জের স্থানটা একটু মডিফাই করতেছি, এটা রুমের ভিতরে চ্যালেঞ্জটা আয়োজন করা হবে। সো গাইস, এভাবে সাপোর্ট করবেন আমাদেরকে। আর হচ্ছে চ্যালেঞ্জ ভিডিওগুলো অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর আমাদের আপনাদের বন্ধুদের মাঝে যেন সবাই আনন্দ উপভোগ করতে পারে। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে যে আরেকটা কথা, কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে আমাদের কিন্তু এর আগে অ্যানাউন্স করা আছে যে যদি আমাদের চ্যালেঞ্জ ভিডিওতে অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের ঠিকানায় চলে আসবেন ইনশাল্লাহ। কমেন্ট বক্সে ঠিকানা দেওয়া আছে জি। সো শুভকামনা গাইস, ইনশাল্লাহ ফিরবো অন্য কোনো নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।